প্রিয় ভিউয়ার্স, আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব বিউকপ সিরাপ ও ড্রপ নিয়ে। এটা মূলত বিউটামিরেট গ্রুপের একটি মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আমাদের পরিচিত যতগুলো শারীরিক সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম হলো ঠান্ডা ও কাশি। এটা সকল বয়সের মানুষের হয়ে থাকে। কাশি হলো শ্বাস প্রশ্বাসের বড় গমনপথগুলির মাধ্যমে হঠাৎ বাতাসকে বের করা, যা সেখানকার তরল উত্তেজক পদার্থ এবং জীবাণুগুলো পরিষ্কার করতে সাহায্য করে। ঘন ঘন কাশি সাধারণত কোনো রোগের উপস্থিতি নির্দেশ করে। বেশিরভাগ সময় অনিয়মিত কাশি শ্বাসনালীর সংক্রমণের কারণ ঘটে। প্রিয় দর্শক, যে কোনো কাশি কমাতে চাই বিউকপ সিরাপ অথবা ড্রপ। এটা যে কোনো প্রকার তীব্র থেকে দীর্ঘমেয়াদী কফ, সার্জারির আগে এবং পরে কফ ব্রোস্কোপিক টেস্টের ফলে যে কফ তৈরি হয় তা দূর করতে সাহায্য করে। আবার দেখা যায় বয়স্করা ধূমপান করতে করতে কাশি বাঁধিয়ে ফেলে, তাদের ক্ষেত্রেও কাজ করে। আবার শিশুদের ক্ষেত্রে ঠান্ডাজনিত কারণে কাশি হলে বিউকপ অসাধারণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: বাচ্চাদের বয়স 3 থেকে 6 বছরের মধ্যে হলে 1 চামচ করে দিনে 3 বার, 6 থেকে 12 বছরের মধ্যে হলে 2 থেকে 2 চামচ করে রোজ 3 বার, 12 বছরের বেশি কিশোরদের জন্য দিনে 3 চামচ করে 3 বার, প্রাপ্তবয়স্কদের জন্য 3 চামচ করে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। স্তন্যদানকালে এই ওষুধ দেওয়া যেতে পারে। গর্ভ অবস্থায় দিতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। এই ওষুধটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, ঝিমুনি ইত্যাদি। প্রিয় দর্শক, সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।